হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু ইউটিউব চ্যানেল সুন্দরবন এডুকেশন হাব। ইতিমধ্যে কিন্তু পিএসসি তার কথা অনুযায়ী কিন্তু আজ 30শে সেপ্টেম্বর যে রিভাইজড রেজাল্ট প্রকাশিত করার কথা ছিল সেটা কিন্তু প্রকাশ করেছে এবং ইতিমধ্যে হয়তো আপনারা পেয়েও গেছেন এবং অনেকেই তার নিজের রোল নাম্বার দিয়ে কিন্তু চেকও করেছেন এবং অনেকের মনে কিন্তু অনেক প্রশ্ন জাগছে যে এখানে কিন্তু 55,056 জনের নাম কিন্তু এনলিস্টেড হয়েছে, ঠিক আছে। তো তার ভিতরে অনেকের মনে প্রশ্ন জাগছে যে লিস্টের মধ্যে যাদের নাম আছে তারা কে কে সিলেক্ট হয়েছেন বা কারদের সিলেকশন হয়নি, এবং অনেকের মনে হয়তো প্রশ্ন জাগছে যে প্রথম 7,227 জনের মধ্যে যাদের নাম আছে তারাই হয়তো টাইপিং টেস্টের জন্য ডাক পাবেন। তো এই সমস্ত অনেক প্রশ্ন এবং তাছাড়াও যে রিল্যাক্সেশন টেকেনে সেখানে অনেকের এজ লেখা আছে, সেটা কি এজ রিল্যাক্সেশন, এই সমস্ত নানান কোশ্চেন কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে হয়েছে বা টেলিগ্রামে এসেছে। তো সেই সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার জন্য কিন্তু এই ভিডিওটি বানানো। তো এখানে দেখুন বন্ধুরা যে পিএসসির যে রেজাল্ট প্রকাশ করেছে 1123 পেজের মতো যে একটা পিডিএফ আছে, সেখানে প্রথম নোটিশেই কিন্তু পিএসসি লিখে দিয়েছে যে কী দেখুন বন্ধুরা, এখানে নোটিশে কী লেখা আছে যে এ লিস্ট অফ 55,056 ক্যান্ডিডেটস প্রভিশনালি কোয়ালিফাইড। তো প্রভিশনালি কোয়ালিফাইড করেছেন এই 55,056 জন অ্যাবভ ইন অ্যাগ্রিগেট অর করেসপন্ডিং লোয়ার স্ট্যান্ডার্ডস ফিক্সড ফর এটা ইউআর যে সমস্ত যে আনরিজার্ভ ক্যান্ডিডেটস তারা 40%-এর উপর নাম্বার পেয়েছে এবং তাদের নাম কিন্তু এখানে আছে। অন দ্য বেসিস অফ দ্য রেজাল্টস অফ পার্ট 1 অ্যান্ড পার্ট 2 অফ দ্য ক্লার্কশিপ এক্সামিনেশন 2019। তো এই পার্ট 1 পার্ট 2 এর বেসিসে কিন্তু তৈরি হয়েছে, যেটা কন্ডাক্ট করেছিল কমিশন পিএসসি, অ্যালং উইথ মার্কস অবটেন্ড বাই ইচ ক্যান্ডিডেটস অ্যারেঞ্জড ইন ডিসেন্ডিং অর্ডার অফ মেরিট ইজ হেয়ার বাই পাবলিশড আফটার রিভিজিট অফ দ্য এন্টায়ার ট্যাবুলেশন প্রসেস ফর ইনফরমেশন অফ দ্য ক্যান্ডিডেটস as a very special case which is not to be treated as a precedence। তো এখানে কিন্তু ট্যাবুলেশন প্রসেসে আপনাদের রেজাল্টটা দেওয়া হয়েছে। তো এখানে যেটা হচ্ছে মেন জিনিস সেটা হচ্ছে র্যাঙ্ক অনুযায়ী কিন্তু এখানে নাম প্রকাশিত করা হয়েছে, ঠিক আছে। এখানে কিন্তু সবারই নাম আছে এবং যে যত নাম্বার পেয়েছে সেই নাম্বার অনুসারেই কিন্তু লিস্ট তৈরি করা হয়েছে। এবং এখানে লেখা আছে দেখুন, ইট মে এখানে এই প্যারাটা ফ্রেন্ডস দেখুন যে ইট মে প্লিজ বি নোটেড দ্যাট শর্ট লিস্টিং অফ ক্যান্ডিডেটস ফর কম্পিউটার টাইপিং টেস্ট উড বি মেড। মানে হচ্ছে এটা কিন্তু শর্ট লিস্ট নয়, শর্ট লিস্ট কিন্তু এর পরবর্তীকালে দেওয়া হবে। পিএসসি কিন্তু এখানে বলে দেয়নি যে প্রথম 7,227 জনের মধ্যে যারা আছেন তাদেরকেই একমাত্র নেওয়া হবে। এই যে প্যারাটা, এই যে মার্কিং করা জায়গাটা একটু ভালো করে পড়ে দেখুন, বলছে ইট মে প্লিজ বি নোটেড দ্যাট শর্ট লিস্টিং অফ ক্যান্ডিডেটস ফর কম্পিউটার টাইপিং টেস্ট উড বি মেড, মানে তৈরি করা হবে। টাইপিং টেস্টে যাদেরকে ডাকা হবে যে সমস্ত ক্যান্ডিডেটদের, সেই ক্যান্ডিডেটদের নাম তৈরি হবে কিসের দ্বারা? অফ মেরিট সাবজেক্ট টু অ্যাভেলেবিলিটি অফ ভ্যাকান্সিস অ্যান্ড মেয়ার এনলিস্টমেন্ট উড নট গ্যারান্টি সিলেকশন। এবং ভ্যাকান্সি অনুসারে, অর্থাৎ ইউআরদের ভ্যাকান্সি এখানে নিচে দেওয়া আছে, সেটা হচ্ছে 2,971 এবং এই 2,971-এর মধ্যে যারা নাম্বার পেয়েছে এবং অনেকেই এখানে আছে, সেটা হচ্ছে অনেকে অন্য ক্যাটাগরির হলেও তারা কিন্তু ইউআরদের যে কাট অফটা সেটা কিন্তু ক্লিয়ার করে এবং ইউআরদের মধ্যেই বিলং করছে, ঠিক আছে। তো সেই হিসাবেই কিন্তু এর পরবর্তীকালে শর্ট লিস্টটি তৈরি করা হবে। এটা কিন্তু কেউ ভাববেন না যে আপনার নাম 7,000 জনের মধ্যে আছে যখন আপনি ডাক পাবেন, এরকমটা কিন্তু নয়। এখানে কিন্তু পুরোপুরি পিএসসি লিখে দিয়েছে যে ভ্যাকান্সি অনুযায়ী এবং নাম্বার অনুযায়ী কিন্তু পরবর্তী যে শর্টলিস্ট সেটা তৈরি করা হবে। এবং যে এনলিস্ট করা হয়েছে, যে এনলিস্টমেন্টটা লিস্টটা দিয়েছে সেটা উড নট গ্যারান্টি সিলেকশনের কোনো গ্যারান্টি দেয় না। এবং পরবর্তী যে প্যারাটা আছে এখানে বলছে ইন কেস হোয়ার মোর দ্যান ওয়ান ক্যান্ডিডেট হ্যাজ সিকিউরড দ্য সেম অ্যাগ্রিগেট মার্কস দ্য অর্ডার অফ প্রিসেন্ডেন্স ফর টাই ব্রেক ইজ। মানে হচ্ছে এবং টাই ব্রেক হবে, ধরো দুজন ক্যান্ডিডেট সেম নাম্বার পেয়েছে, তাদের মধ্যে কিন্তু টাই ব্রেক হবে এবং টাই ব্রেকের যে প্রসেস সেটা কিন্তু এখানে পিএসসি দিয়ে দিয়েছে, সেটা হচ্ছে হায়ার মার্কস ইন পার্ট
পার্ট 2 এ যে বেশি নাম্বার পাবে, এবং হায়ার মার্কস ইন ইংলিশ ইন পার্ট 2 ইংলিশে যে বেশি নাম্বার পাবে, অ্যান্ড হায়ার এজ মানে যার বয়স বেশি। তো এবং যেহেতু যাদের বয়স বেশি হয়ে গেছে তাদের সামনে আর কোনো অনেকে সুযোগ নেই, তো তাদের সেই জন্যই কিন্তু তাদের একটু বেশি ছাড় দেওয়া হবে এক্ষেত্রে কিন্তু পিএসসি এটা বলেছে। এবং তারপরে কি আছে, এখানে ভ্যাকান্সি দিয়ে দিয়েছে পিএসসি, তো এই ভ্যাকান্সি অনুসারেই কিন্তু পরবর্তীকালের যে শর্ট লিস্ট সেটা কিন্তু তৈরি হবে। ঠিক আছে। তো এখানে আর একটা সেটা হচ্ছে বলছে দ্য রিভাইজড শিডিউল অফ ডকুমেন্ট ভেরিফিকেশান বেসড অন দ্য লিস্ট অফ কোয়ালিফাইড ক্যান্ডিডেটস অ্যান্ড দ্য অ্যাবাভ নোটেড ভ্যাকান্সি পজিশন উড বি পাবলিশড অ্যাজ সুন অ্যাজ পসিবল। তো যে শর্ট লিস্ট, যে কাদের কোন কোন ক্যান্ডিডেট কোয়ালিফাই করেছে এবং কাদের ডাকা হবে টাইপিং টেস্টের জন্য বা ভেরিফিকেশানের জন্য, ডকুমেন্ট ভেরিফিকেশানের জন্য, তার সেই লিস্ট কিন্তু খুব তাড়াতাড়ি পিএসসি আপলোড করে দেবে। ঠিক আছে। তো এখন কেউ আনন্দ করার দরকার নেই, আপনারা একটু ধৈর্য ধরুন, খুব তাড়াতাড়ি সেই লিস্টটা পেয়ে যাবেন। এবং আর একটা কোশ্চেন যেটা হচ্ছে সবথেকে বেশি এসছে, সেটা হচ্ছে অনেকের নামের যে এই যে এখানে যে এই রিল্যাক্সেশন টেকেনের অনেকের ইএস লেখা আছে। তো এইটা কিসের জন্য, এটা হচ্ছে আমি বলে দিই, এটা হচ্ছে কাস্ট রিল্যাক্সেশন, যেটা অর্থাৎ এসসিতে যাদের এসসি এবং পাশে যদি রিল্যাক্সেশন টেকেনে ইএস লেখা থাকে তাহলে কিন্তু সে এসসির মধ্যেই তাকে রেখেছে পিএসসি। এবং যাদের এই কাস্টের ঘরগুলো ফাঁকা আছে এবং তারা হয়তো অন্য কাস্টের কিন্তু তাদের ঘর ফাঁকা আছে, তার মানে এই নয় যে তাদের ভুলভাল ফর্ম ফিল আপ হয়েছে, তার মানে এটা হচ্ছে যে তারা ইউআরের মধ্যে ঢুকে গেছে। ঠিক আছে। তো এখানে যে ফার্স্ট র্যাঙ্ক করেছেন তিনি হচ্ছেন 176 পেয়েছেন, তার টোটাল মার্কস হচ্ছে 176। তো এখানে আর একটা জিনিস হয়তো এটা আরও আমি বলবো এটা ক্যান্ডিডেটদের আরও একটু প্যানিক সৃষ্টি করে দিয়েছে, কারণ এখানে যদি কাট অফ মার্কসটা দিয়ে দিত পিএসসি ক্যাটেগরি ওয়াইজ তাহলে কিন্তু অনেকে বুঝতে পারতো যে সে সিলেক্ট হয়েছে বা হয়নি। তো যাই হোক, এটা পিএসসির কী প্রসেস আমি জানি না, তো খুব তাড়াতাড়ি বলেছে পিএসসি যে তার শর্ট লিস্ট সেটা দিয়ে দেবে তাদের সাইটে, সেটা আমরা খুব তাড়াতাড়ি দেওয়া মাত্রই আপনাদের কাছে পৌঁছে দেবো। তো তার জন্য আপনাদের শুধু একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, নোটিফিকেশান পাওয়া মাত্রই কিন্তু আপনাদের কাছে পৌঁছে যাবে ভিডিওটি। এবং যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, এবং যদি আর কোনো এই বিষয়ে রেজাল্টের বিষয়ে কোনো প্রশ্ন থেকে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। তো যারা এখানে আছেন কাউকে বলবো না যে আপনারা টেনশন করুন, কাউকে টেনশন করার দরকার নেই। যে পর্যন্ত আসছে না শর্ট লিস্ট সে পর্যন্ত একটু ধৈর্য ধরুন, এতদিন পর্যন্ত ধৈর্য ধরে আছেন যখন। তো দেখা হচ্ছে পরবর্তী আপডেটে। থ্যাংক ইউ, বাই বাই।